For the record, I'm done trying to make y'all comfortable. For the record, you ain't trying to grow, then it's done for you. For the record, lab on me going all the way. For the record, ain't trying to link, no time to waste. For the record. Hey, I don't get what this is about. You got my head spinning on my shoulders. I feel a burn inside of my chest. See the lines as they blur out. I can feel it knocking me out. You're bringing me higher and higher in every way. And all of my doubts, I can feel them, they're fading away. Oh, you're like a fantasy. I know this can't be real. I'm falling way down, all delusional. আমরা চলে এসেছি সিগাল হোটেলে। তো আজকে আমরা এখানে সুইমিং করব। অনেক গরম। আমাদের ব্র্যান্ডিং কক্সবাজারের একটা ভিডিও শ্যুট হচ্ছে, সাথে আছে খান মাহমুদ, আর ওদিকে আছে রাজেশ, আর ভাইয়া সামনে যাচ্ছে। তো আমরা এই গরমে তো সুইমিং করতে চলে এসেছি। তো খান মাহমুদ, তোমার অনুভূতি কি? অনুভূতিটা আগের মতো নেই, যে সকাল টাইমে যে সুইমিং করতে যে মজাটা লাগে, কিন্তু ওই বিকাল টাইমে সুইমিংয়ে সে মজাটা পাওয়া যায় না অ্যাকচুয়ালি। তো অনুভূতিটা মোটামুটি লেভেলের। যদি সকালে যদি আসা যায়, তো আমাদের ব্যস্ততার কারণে সকালে তো আসা যায় নাই। আমরা সকালে যদি আসা যায় তাহলে বেস্ট ফিলিংটা পাইতাম। আমরা সুইমিং পুলের পাশে আছি, কিন্তু আমাদের অতগুলো ড্রেস নাই। আমাদের টোটাল 3টা সুইমিং পুলে যেতে হবে। সাইমন একটু বেশি রেস্ট্রিক্টেড, বুঝে কাপড় ঢুকতে দিবে না, ওই জন্য সুইমিং পুলের পাশেই আছি, কিন্তু সুইমিং করতে পারতেছি না। এই যে আমি ফুটবল খেলতেছি, ফুটবল খেলে টাইম পাস করতেছি। তো সাথেই থাকুন, পরবর্তী সুইমিং পুলে নিশ্চয়ই সুইম করা হবে। তো ওদিকে ভাইয়া আছে, ভাইয়া ইনস্ট্রাকশন দিচ্ছে আমাদের ব্লগের। এদিকে খান মাহমুদ আছে। আমরা ড্রিঙ্কস খাচ্ছি, সফট ড্রিঙ্কস অনেক ভালো। তো খান মাহমুদ, ড্রিঙ্কস সম্বন্ধে কিছু বলো। ইটস ভেরি ভেরি হেল্পফুল ফর আস। আমরা কিন্তু ঘামাই গেছি, অল্প কিছুক্ষণ খেলেই কিন্তু ঘামাই গেছি, বিকজ আমাদের খুবই স্ট্যামিনা করেছে যে একটু আগে, যেহেতু ফুটবল খেলছিলাম। হ্যাঁ, এখন ঘামছি। আমাদের রাজেশ ক্যামেরা সেট আপ করছে। রাজেশ, একসঙ্গে দেখাই দিচ্ছে রাজেশ। আচ্ছা রাজেশ, ক্যামেরার সামনে হাই বলে দাও। হাই এভরিওয়ান। তোমার ফিলিংস কি আজকে শুটের ব্যাপারে? আজকে অনেক ভালো ফিলিং। আজকে পানিতে ঝাপুরাবো, এই আর কি। ঝাপুরানি জিনিসটা কি? ঝাপুরানিতে পানি নিয়ে খেলা করা, পানি খেলা, মগের পানি খেলা দেখছেন ভাই? হ্যাঁ, এই মগের পানি খেলা। অনেক বেশি এন্টারটেইন হচ্ছে। আর আমি তো আছি, চশমা একটু দিলে ভালো হয়, চশমা দিয়ে একটু অনেক বেশি মজা হচ্ছে। আমরা পিছনে হচ্ছে খান মাহমুদ, ভাইয়া ওদিকে ফিল্ম করছে, রাজেশের দিকে আছে। আমাদের ব্র্যান্ডিং কক্সবাজারে শ্যুট হচ্ছে, অনেক বেশি এন্টারটেইন হচ্ছে এখানে। তো সাথেই থাকতে হবে আমাদের ব্র্যান্ডিং কক্সবাজারে। কিছু বলতে পারো? আমি মূলত ওই যে সুইমিং করে হাঁপিয়ে গেলাম, এবার আমি একটু রেস্টে। ডিপেন আর রাজেশ আছে সুইমিংয়ে। আমরা
আমরা হাঁপাচ্ছি না কেন, কারণ আমরা পাইনাপেলের জুস খেয়ে এসেছি। প্রচুর এনার্জি এখানে একটু অরেঞ্জ জুস খেয়েছি। এখন 20টা পোশাক দেওয়া বলছে, দিবেন না? চলো দেখি দাদা। Rugged. For the rugged. Been a little too nice for y'all. Now I got a up price on y'all. Snake eyes on dice for y'all. Shoulders on ice for y'all. Frozen. 8-6 all the hate. I'm working a ball today. Got lost in the ball and age. I'm flipping the balls. I'm flipping the all record, off record. I still count wins when they got it. All record, off record. I let them take advantage. I was wildin'. All record, off record. আমাদের সুইমিং পুলে সুইমিং শেষ, সাথে ছিল রাজেশদের, খান মাহমুদ। তোমাদের ফিলিং একটু বলো। আমার ফিলিং খুব ভালো। আমার ফিলিংস তো স্পেসলেস টোটালি বলতে গেলে। তো এখন ফার্স্ট টাইম এইবারে অনেকক্ষণ সাঁতার কাটলাম এবং প্রতিযোগিতার মধ্যে কিন্তু হারছি। বাই দ্য ওয়ে আমি নেক্সট টাইম কিন্তু আরও ভালো আর ফ্রিতে সাঁতার কাটছি আমরা। আর ফ্রিতে সাঁতার কাটছি। বাই ফ্রিতে সাঁতার কাটছি কী হয়েছে, কিন্তু আমরা অনেকগুলো এক্সপিরিয়েন্স গেইন করছি। আচ্ছা, আমাদের ব্র্যান্ডিং কক্সবাজারের আজকে একটু নতুন ভিডিও আসবে, আপনারা দেখবেন। আজকে প্রায় 2-3 বছর পরে আবার সাঁতার কাটলাম। মানে এর মধ্যে কিন্তু সুইমিং পুল আসা হয়েছে, কিন্তু এভাবে সাঁতার কাটা আর হয়ে ওঠে নাই। আজকে খুব মজাদারভাবে সাঁতার কাটলাম। সাথে ছিল আমার ভাই ব্রাদাররা, ডিপেন, খান। তো আমার থেকে অনেক ভালো লেগেছে, আমার ছবি তুলে দিয়েছে। সেজন্য আমার ছবি বেসিক্যালি কেউ তুলে না, আজকে ছবি তুলে দিয়েছে। হয়তো আজকে কিছু ছবি আপলোড দিব, এমন আর কি। একটা অনুভূতিতে ভালো লাগছে। বেশি বলে ফেলছো। আমি কিছু বলবো না, আমি তো ফার্স্টে বলেছি। তো আমাদের আজকে ব্র্যান্ডিং কক্সবাজারের ভিডিও আসবে, তো আপনারা সাথেই থাকবেন। আপনাদেরই অনুপ্রেরণায় আমরা নতুন ব্লগ করব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।